হ্যালো স্টুডেন্টস, স্বাগত আইকর স্কুলে। আমরা পদার্থবিজ্ঞান সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দ নিয়ে আলোচনা করছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব তরঙ্গের প্রকারভেদ। দেখো, তরঙ্গ দুই প্রকার, একটা হলো অনুপ্রস্থ তরঙ্গ আর একটা হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ। এই তরঙ্গটা এখানে দেখো, এখানে একটা খুঁটি আছে, এই খুঁটির মধ্যে একটা দড়ি বেঁধে দেওয়া হয়েছে। দড়িটা সোজা দড়ি ছিল, এরকম সোজা দড়ি। তো দড়িটাকে বেঁধে দিয়ে দড়িটাকে আমরা যদি এখানে আপ ডাউন করি, তাহলে কিন্তু এখানে দড়িটার মধ্যে একটা তরঙ্গের সৃষ্টি হবে। অথবা পানির মধ্যে একটা যদি আমরা ঢিল ছুড়ি, তাহলে কিন্তু এরকম একটা পানির মধ্যে ঢেউ সৃষ্টি হবে। এই ধরনের তরঙ্গগুলোকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। তো এখানে যে বিষয়টা এখানে লক্ষণীয়, দেখো তরঙ্গটা কিন্তু, দেখো আমি যদি এটা হলো এ প্রান্ত, এটা হলো বি প্রান্ত, তরঙ্গটা কিন্তু এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে যাচ্ছে। তরঙ্গ কোন দিকে যাচ্ছে? এ থেকে বি এর দিকে যাচ্ছে। আচ্ছা, দড়ির অণুগুলো যদি এখন চিন্তা করো, দড়িটা যদি চিন্তা করো, দড়িটা কিন্তু এখানে উপরে নিচে আপ ডাউন করবে। দড়িটা এই বিন্দুগুলো কিন্তু এখানে উপরে নিচে জাস্ট আপ ডাউন করবে, ঠিক আছে? এখানে দেখো, এটা যদি পানির তরঙ্গটাই কল্পনা করো, পানির তরঙ্গটা মনে করো এই যে সামনের দিকে যাচ্ছে, কিন্তু পানির অণুগুলো সামনের দিকে যাচ্ছে না, পানির অণুগুলো কিন্তু এখানে উপরে নিচে ওঠানামা করতেছে, তাই না? তাহলে এই তরঙ্গটার ক্ষেত্রে দেখো, তরঙ্গের অভিমুখ আর হলো কণাগুলি, যে তরঙ্গের যে মাধ্যমের কণাগুলির যে স্পন্দনের অভিমুখ, এটা কিন্তু একদিকে না, এটা হলো লম্ব। এটা হলো তরঙ্গের অভিমুখটা হলো এইদিকে, আর পানির অণাগুলো, তোমার মাধ্যমের কণাগুলোর গতি কিন্তু এইদিকে, কি উপরে নিচে না? তাহলে এই দিক এবং এই দিক পরস্পরের সাথে কি লম্ব না? এই ধরনের তরঙ্গকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। মানে যে তরঙ্গ মাধ্যমের কণাগুলির স্পন্দনের দিকের সাথে সমকোণে অগ্রসর হয় বা লম্বভাবে অগ্রসর হয়। এখানে কিন্তু সমকোণ সৃষ্টি হচ্ছে। দেখো আবার জিনিসটা খেয়াল করো, তরঙ্গ যাচ্ছে এইদিকে, বাট মাধ্যমের কণাগুলো কিন্তু স্পন্দিত হচ্ছে উপরে নিচে। তাহলে এই ধরনের তরঙ্গকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। এবং এখানে লক্ষ্য করো, এই যে তরঙ্গটা এই যে সামনের দিকে এইভাবে যাচ্ছে না, এখানে কিন্তু দুইটা জিনিস সৃষ্টি হচ্ছে। এইটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ, আর এটাকে বলা হচ্ছে, নিচের বিন্দুটাকে বলা হচ্ছে তরঙ্গ পাত। তরঙ্গ শীর্ষ সৃষ্টি হচ্ছে এবং তরঙ্গ পাত সৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখন আসো অনুপ্রস্থ তরঙ্গ। এটা হলো একটা স্প্রিং এর এক প্রান্ত মনে করে বেঁধে দেওয়া আছে। এই প্রান্তে তুমি একটা টোকা মারলা। টোকা মারলে কি হবে? এই যে প্যাচ আছে, এই প্রথম প্যাচটা কিন্তু দ্বিতীয় প্যাচকে ধাক্কা দিবে, চাপ দিবে। দ্বিতীয় প্যাচটা কি করবে? তৃতীয় প্যাচকে চাপ দিবে। তার এই প্যাচ আবার তার পরের প্যাচটাতে চাপ দিবে। এইভাবে চাপ কিন্তু সামনের দিকে যাবে এবং ওই একটা কম্পনের সৃষ্টি হবে, একটা আন্দোলনের সৃষ্টি হবে। তাহলে দেখা যাচ্ছে যে আন্দোলনটা কোন দিকে যাচ্ছে? এই দিকে যাচ্ছে। যদি এটা এ প্রান্ত হয়, এটা বি প্রান্ত হয়, তাহলে তরঙ্গটা চলে যাচ্ছে কোন দিকে? এ থেকে বি এর দিকে। আচ্ছা, এখন লক্ষ্য করো, এই প্যাচগুলো কিন্তু কাঁপতেছে, নিজ জায়গায় কি হচ্ছে? কাঁপতেছে। এটা কি উপরে নিচে কাঁপতেছে না ডানে বামে কাঁপতেছে? প্যাচগুলো কি করবে? এই প্যাচটা এই প্যাচটাকে ধাক্কা দিবে, এই প্যাচ আবার এই প্যাচকে ধাক্কা দিবে। তাহলে এই প্যাচগুলো কি এই দিক দিয়ে কাঁপবে কিনা? তার মানে প্যাচগুলোও কিন্তু কাঁপতেছে বাম ডানে, ডানে বামে। আর তরঙ্গটাও কিন্তু যাচ্ছে তোমার সামনের দিকে, মানে ডান দিকে যাচ্ছে। তাহলে তরঙ্গ যে দিকে যাচ্ছে, মাধ্যমের যে কণাগুলো আছে সেগুলোও কিন্তু সেই দিকেই কাঁপতেছে। তাহলে এটা হলো তরঙ্গ যেদিকে যায়, মাধ্যমের কণাগুলো তার সমান্তরালে কাঁপে বা একই দিকে কাঁপে। এই ধরনের তরঙ্গকে বলা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। কি বুঝতে পারছো? দেখো, এইখানে সংজ্ঞাটাতে বলা আছে এরকম, যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয় তাকে বলা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর এখানে যে তরঙ্গ মাধ্যমের কণাগুলোর কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় বা সমকোণে অগ্রসর হয় তাকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। বিষয়টা কি ক্লিয়ার? দেখো, এখানকার মাধ্যমের কণাগুলো উপরে নিচে কাঁপতেছে, তরঙ্গ সামনের দিকে যাচ্ছে, তাহলে এটা কি লম্বভাবে অগ্রসর হচ্ছে। আর এখানে দেখো, মাধ্যমের কণাগুলো যেদিকে কাঁপতেছে, তরঙ্গও কিন্তু সেই দিকে যাচ্ছে, তাহলে কি সমান্তরালে তরঙ্গটা অগ্রসর হচ্ছে। এই ধরনের তরঙ্গকে বলা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ। আচ্ছা, অনুদৈর্ঘ্য তরঙ্গ। আর এটা হলো অনুপ্রস্থ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গে কি হয়? তরঙ্গ শীর্ষ তৈরি হয় এবং তরঙ্গ পাত সৃষ্টি হয়। এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু এই দেখো, এখানকার প্যাচগুলো কিন্তু একটু ঘন হয়ে গেছে, এটাকে বলে সংকোচন। কি বলে? সংকোচন। এখানে আবার প্যাচগুলো ফাঁকা হয়ে গেছে, এটাকে বলে প্রসারণ। এটা হলো সংকোচন, এই তারপরেরটা হলো প্রসারণ। তাহলে এখানে সংকোচন এবং প্রসারণের সৃষ্টি হয়, ঠিক আছে? আর এখানে কি হয়? তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাত সৃষ্টি হয়। কি বুঝতে পারছো? তাহলে আমাদের তরঙ্গ কয় প্রকার? দুই প্রকার, অনুপ্রস্থ তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ।
অনুপ্রস্থ তরঙ্গ কিভাবে অগ্রসর হয়? মাধ্যমের কণাগুলোর স্পন্দনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় বা সমকোণে অগ্রসর হয়। আর অনুদৈর্ঘ্য তরঙ্গ কিভাবে হয়? সমান্তরালে, মাধ্যমের কণাগুলোর দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয়। এখানে তরঙ্গ শীর্ষ এবং তরঙ্গ পাত সৃষ্টি হয়, আর এখানে সংকোচন এবং প্রসারণ সৃষ্টি হয়। উদাহরণ যদি বলি, পানির তরঙ্গ, তারপরে এই যে দড়িটার উপরে যে তরঙ্গ, এগুলো হলো সব অনুপ্রস্থ তরঙ্গ। আর এটা স্প্রিং এর তরঙ্গ। শব্দ তরঙ্গও কিন্তু অনুদৈর্ঘ্য তরঙ্গ। আমরা যদিও শব্দ তরঙ্গ নিয়ে বিস্তারিত আলোচনা করব এই অধ্যায়ে আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে। তো যাই হোক, এই ভিডিও এই পর্যন্তই। এরপরে আমরা তরঙ্গ সংশ্লিষ্ট কিছু রাশি নিয়ে আলোচনা করব।